তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তবে বন্ধুরা, ইনফিনিক্স নতুন একটি গেমিং স্মার্টফোন লঞ্চ করেছে ভারতের বাজারে 5,669 টাকায়। আর ইনফিনিক্সের এই ফোনটির নাম হলো ইনফিনিক্স স্মার্ট 8 এইচডি। তবে বন্ধুরা, তোমরা ভাবছো যে এত কম প্রাইসের মধ্যে গেমিং স্মার্টফোন হয় কি করে, তাই না? তবে বন্ধুরা, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর এই ফোনটিতে আমি নিজেই গেমিং টেস্ট করেছি, বিজিএমআই, ফ্রি ফায়ার দুটোই গেম টেস্ট করেছি। তবে ইনফিনিক্সের এই স্মার্টফোনটিতে গেমিং পারফরমেন্স কেমন আছে সবকিছু বলবো। আর তার সাথে এই ফোনটি গেমিং করতে গেলে হিটিং প্রবলেম হয় কিনা, ল্যাগ হয় কিনা, কেমন পারফরমেন্স দিয়েছে সবকিছু জানাবো এই ভিডিওতে। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর বন্ধুরা, যদি চ্যানেলে নতুন থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিও। চলো তাহলে বেশি দেরি না করে শুরু করা যাক। তবে বন্ধুরা, ফোনটিতে গেমিং টেস্ট করার আগে কিছু দুর্দান্ত ফিচার্সের কথা বলবো যেটা গেমিং এর জন্য আছে এই ফোনটিতে। তবে বন্ধুরা, এই ফোনটিতে মিডিয়াটেকের প্রসেসর নয়, এখানে ইউনিসোক T606 এর প্রসেসর রয়েছে এই ফোনটিতে। আর এই ফোনটি ডিসপ্লের কথা বলতে গেলে এখানে 6.6 ইঞ্চ এইচডি প্লাস পাঞ্চুয়াল হেডের সাথে ডিসপ্লে আছে, সঙ্গে 90 হার্টজের রিফ্রেশ রেট আছে। আর এই ফোনটি র্যাম রোমের কথা বলতে গেলে এই ফোনটিতে 3GB র্যাম আছে, সঙ্গে 3GB ভার্চুয়াল র্যাম আছে, মানে টোটাল 6GB র্যাম আছে এই ফোনটিতে। তার সাথে স্টোরেজ আছে এখানে 64GB স্টোরেজের সাথে। তো আর এই ফোনটির অন্তত স্কোরের কথা বলতে গেলে এখানে 2 লাখের বেশি অন্তত স্কোর আছে, যেটা তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। তবে এই ছিল কিছু ফিচার্স যেটা গেমিং এর জন্য খুবই দরকার ফোনে। চলো বন্ধুরা, তাহলে ইনফিনিক্সের এই নতুন স্মার্টফোনটিতে মানে ইনফিনিক্স স্মার্ট 8 এইচডি তে এখানে গেমিং টেস্ট করব। কারণ এত এক্সাইটেড, কারণ দামি ফোনে তো গেমিং টেস্ট করেছি, কিন্তু 5,669 টাকায় এই ফোনটি এত কম প্রাইসের মধ্যে গেমিং আছে, তার জন্য এত এক্সাইটেড। সো লেটস স্টার্ট। তবে বন্ধুরা, সর্বপ্রথম এখানে বিজিএমআই গেম স্টার্ট করা যাক। আর গেমিং স্টার্ট করার পর এখানে সেটিং এ যাওয়ার পর যে গ্রাফিক সাপোর্ট এখানে ফোনটি রয়েছে এইচডি হাই, মানে এইচডি হাই ফোনটি গেমিং করব আমি। আর এই প্রাইসে এই ফোনটিতে কালার ভালোই এখানে দেখতে পাওয়া যাচ্ছে। 30 মিনিটের বেশি এখানে গেমিং করে দেখাচ্ছি। তবে গেমটাকে ফরওয়ার্ড করে দিই হালকা। Defeated, holding on to something I've needed. I'm looking for a reason, finding all you're wanting, a demon. Helpless, defeated, holding on to something I've needed. I'm looking for a reason, finding all you're wanting, a demon. And you took it all away from me, and you took it all away. তবে বন্ধুরা, 30 মিনিট গেমিং করার পর এই ফোনে বিজিএমআই গ্রাফিক্স এইচডি হাই গেমিং করেছি। তবে এখানে গেমিং পারফরমেন্স তো ভালো আছে, কিন্তু ব্যাপারটা হলো যে এত কম বাজেটের মধ্যে ইনফিনিক্সের এই ফোনটিতে গেমিং পারফরমেন্সের কথা বলতে গেলে এখানে ফোনটিতে পারফরমেন্স তো ভালোই আছে, কিন্তু এখানে হালকা একটু ফ্রেম ড্রপ করছে, যেটা গেমিং করতে একটু অসুবিধা হচ্ছে। তাছাড়া এমনি কোনো প্রবলেম নেই। আর হিটিং এর কথা বলতে গেলে এই ফোনটিতে নর্মালি একটু হিটিং হচ্ছে, তবে এটা হিটিং বলা যায় না। আর এখন চলো তাহলে ফ্রি ফায়ার স্টার্ট করা যাক। তবে বন্ধুরা, ফ্রি ফায়ার স্টার্ট করে নিয়েছি, কিন্তু ফ্রি ফায়ারের এখানে গ্রাফিক্সের কোনো ব্যাপার নেই। তবে
এতটুকু জানাবো যে ফোনে বিজিএমআই করা যায় তাহলে ফ্রি ফায়ার তো আরামে এই ফোনটিতে চলে যাবে, তাই না? তবে এই ফোনটিতে 30 মিনিটের বেশি গেমিং করে দেখা যাক। তবে গেমিংটাকে ফরওয়ার্ড করে দিচ্ছি, তারপরে এক্সপিরিয়েন্স তোমাদের কাছে শেয়ার করবো। তো বন্ধুরা, ইনফিনিক্স এই ফোনটিতে 30 মিনিটের আমি গেমিং করার পর বিজিএমআই এর এখানে ফ্রেম ড্রপ করছিল, হালকা হিটিং তো প্রবলেম নেই, তাছাড়া পারফরমেন্স এখানে ভালোই আছে। কিন্তু আর ফ্রি ফায়ারের কথা বলতে গেলে এই ফোনটিতে ফ্রি ফায়ার একদম দুর্দান্ত চলছে আর পারফরমেন্স ভালোই আছে। তাছাড়া ফ্রি ফায়ারে কোনো ফ্রেম ড্রপ করছে না, একদম দুর্দান্ত ফ্রি ফায়ার এই ফোনটিতে খেলতে পারবে। আর বন্ধুরা, এতটুকু বলতে পারি যে এই ফোনটিতে যারা নর্মাল হালকা পাতলা গেমিং করে, যেমন 30 মিনিট 1 ঘন্টা যদি গেমিং করে, তাহলে এই ফোনটি তাদের জন্য বাজেটের মধ্যে একদম দুর্দান্ত একটি ফোন আছে, তবে এই ফোনটি নিতে পারো। তো বন্ধুরা, ইনফিনিক্স এর এই ফোনটি ইনফিনিক্স স্মার্ট 8 এইচডি এই ফোনটি যদি তোমাদের মনে যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কোশ্চেনটা করতে পারো, আমি আনসার দিয়ে দেবো। আর যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো।